ঢুকাইয়া গুতানি দেন বেরিয়ে যাবে এরকম এরকম তো ভালো বুদ্ধিটা ঠিক আছে না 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 কি মাছ না না রে পিতু নাকি এই তো আমরা একটাই দিবি শালা দেখি পিতু নাকি কি কর পিতু এটা পিতু বলছে না ওই পিতু দানি না আগলে বলতে সমস্যা নেই গলাই খাইবে এই গরলে কি বুঝলে যাইবো না সারাতে ডটা দিবা পিতু হাঁটি দিয়ে দিন নিছে নিছে ওই তো না বালিশের মতো লাগে ওই বালিশ না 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 তুমি বললে মিশে সাইলে মা তো কি সাইলে না আচ্ছা বলে এত লোক মাতে লয় এত লোক দেখো না মা দিলা সাইলে না তো আর কষ্ট মত আমার ক্লোজ কাজ হবে শালা শালা না কোন মানে কিছু নেই তো ব্যাপারে কিন্তু বলতে শিখাই কি বাইরে সমস্যা শেষ হয়ে গেছে মাসে বলে তো না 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 শৈল মাগো শৈল মাগো এর মধ্যে রাত দিয়ে শক্ত এটা কেমন কাটবো হ্যাঁ পোষা ওই রাত দিয়ে শক্ত অনেক মধ্যে ওকে ওকে আজকে তো সমাপ্ত কি কাল সকালে রিল্যাক্স করো সকালে ধরবো কেটে রে তুমি দেবো অফিসে যাবে না ভাইয়া ভেজা বলে নগদ আছে নগদ টাকা নেই 100 টাকা নাই টাকা নেই নগদ না বিকাশ নেই ওই ইয়া করব অফিসে ম্যাডাম না করে দে সব অর্ডার করতে দিছে আচ্ছা আমি আইতাম না অনেক পুরো ঠিক করতে দিছে তবে আপনি ভুল হইছে জলপ আপনি কইতেন কি ব্যথা ফুলে গেছে তাই না না জ্বর হয়েছিল জ্বর হয়েছে এবারে কি ওই কি নিশ্চয় পাশান অনেক কঠোর ডাক্তার সার্টিফিকেট লাগবে না ইয়া লাগবে না ও টেস্ট করাবো হ্যাঁ টেস্ট করা লাগে আমি দেশ কাগজ দিয়ে 100 টাকা দিয়ে করে করে রে ওই না দেয় এমনি দেবো না তা চেক করো ডাক্তার দাও আরে এই সমস্যা তো এটা রেজিস্ট্রেশন করতে না আর রেজিস্ট্রেশন করতে না নগদে পেমেন্ট করা লাগে হ্যাঁ গো ঠিক আছে পেমেন্ট করা হয় না নগদ এখন আমার আছে কিন্তু আমি ইয়া বুঝে আছি গা আচ্ছা ছুটি তো পাইছি সমস্যা নেই 7 দিন তো দিতে হইব আরে না রে বোকা বাসা থাকতে ভালো লাগে কাজ আমার তো আজকে বিরক্ত লাগতেছে পাপা ওই পাপা হ্যাঁ বাবা আমার মা সেদিন থেকে তুমি ভালো ওদিকে যাও বাবা ওদিকে যাও আমি তোকে মাছ কাটছ আমি দেখতাম তুমি শুনো না কথা হ্যাঁ শুনছি বাবা তুমি মাছ কাটছ তুমি মাছ কাটছ আমি দেখতাম কি রে এত বড় হয়ে গেছে সেদিন দাদি এই দেখেন বুঝতে বুঝছেন সেদিন দেখা যা তো ঘুমা গেলা এমনি কাজ না আপনি না দূরতে কাটতেছ মানে যে এই মাছের পেটটা ফালা দাও বাবা এই ছেলে এটা ধরা লাগবে না ওই ছোট মাছ ডিম খাইছে এটা কে দাও এটা কাকু কাটা এটা আমার বুঝা আমি কাটু আরে আম কাটতে হবে সবাই বুঝা আটা বড় দিতে তো বড় একটু কাটবে না বলতে আমি রাখতে পারবো বড় একটু দাঁত দাও হালকা লেস রেখে ওই দিয়েছে বড়ি দিয়ে খুঁজে তো বাবা দাঁতে এই না সাইডে মাছখান দিয়ে করো দাদা ফুল দাও একটা ছাইনি কেন আপু দিশা এদিকে আসো মাছ না ফালা দাও আটা খালি দাও না না খালি করে দাও আটা খালি দাও না আটা খালি ডিম আছে না তো ডিমা খাইতে বারকো ডিমা বারকো ভিতর দিকে যাবো ভিতর দিকে দিন তো মনে ওই দিন খুব বলে পাইছি ডিম পাইছি ওই দুইটা সামনে
বডি দৌড়ে এটা খোলো এই তো বলো হ্যাঁ হ্যাঁ এদিকে আসো যাও এটা খোলো আতু ছাইদে তো দিমা তো ছাইদে হলো তো আচ্ছা সাইকেল তো না কোথা বাইরে দুই তো ছাইদে গেল না তো সাইকেল লাগাইছি বডি জায়গা ধরে দিবে বাইরে চলো চলো কি ঠিক আছে চলো আমরা দেখতে পারি না দেখতে পারি না দেয়া লোকটা আইছে আল্লাহ ডিম পাইছি আমি ডিম ভালোভাবে দেখতে লাও আটা কোন পাড়া দিয়ে খাড়া লাগছে না লাগে বলি দোয়া করা করতে বাজার আমি আমার কথা শুনবো বাবা হুম তাই দিন বালিশ সবাই কানে গেছি চলো বালিশটা খোল বালিশ মনে করে নিয়ে হাই কোন বলিস তো বিস্তানি হয়ে গেল মনে নাই হইছে আমি একটা ফটো পেয়েছি আল্লাহ কোন এটা কি এটা ডিম তো ডিম আকে কেন ওরে বার করে বালিশটা বার করে হ্যাঁ কি না তো মাছ একটা মাসু দিন গেছিল ডিবালা মাছ খাইতে মজা লাগে না সবাই কইল না মাইরা মুসুম মাসু বাড়ি থেকে বাড়ি দিবা ডিম একটু হই তো এই ডিম দে আমি দে হাই আল্লাহ ডিম পাইছো হ্যাঁ এই যে জিশান তোমার জন্য ভাইছে হ্যাঁ ওয়াও ওয়াও বুটি লিখি দিবার মাস বুটি সব ডিম না তো বুটি লিখি মাইরা দে হাইটা বুটি লিখি কিসের মত না বুটি লিখি কোন বাবা এটা হুতা কাইতা লও পাপা হ্যাঁ বাবা এটা কাইতা লও অনেক পাস কাইতা লও আচ্ছা তাহলে কোনো ভূমিতে দেরি হইব না তাহলে কোনো ভুল করব না হালকা একটা দোয়া দিয়ে থিও না এগুলো এখন এই কি হলো এটা কি কাটা লাগবো না তো না এই সাইড কেটে দিতে হবে না না, নাকি না, মাথা আর ডিম জানো না রান্না করছো হ্যাঁ তাই খাওয়া না ডিম রান্না করো তারপর তুমি কি কর কিছু না নাম কেমন খাও পাপা ও তুমি বাবা। এগুলো কি বাই করতেছো দাও তো না দাদি এখানে হাত দিয়ে আমার সুসুরি লাগে পাপা পাপা খেলো ওই সে রাইতে আছে বাবা দাই তো অনেক তোমার যেটু কাটা একটু কাটা দিব আচ্ছা আমি এই ঢোল খাবার দিতে না মা আরে খারাপ সময় বড় বুঝবি না না ও তো কে বুঝবো একটু ভালো লাগবে না বাইরে এটা ভালো লাগবে না তাহলে কি ফলাম লাগবে একটু ভালো লাগে না এই ছোট লগে কি হ্যাঁ এই সুত্ত এবার খাতো এটা আর কাটুন না ভাই মাথার অর্ধেক করে নেবে আল্লাহ কি বললা পাপা তুমি এটি কাটা লাগে না না কি করবেন আল্লাহ মুখ কিটা লাই না কাটুক না কাটুক না কাট না কাটলে পড়া কেটে দিবি দাদি আপনি আপনি থুইতে কইেন এগুলা যে যে কাটতেই থাকবো এ দাদি এই দিন সকালে লাইন দিবেন আল্লাহ বাঁচাবে বেঁচাবে খাবো শুদ্ধ খাবো শুদ্ধ খাও তো শ্বশুর বাবা আসতে তুই খাবি তো খাবো কি এটা ওই জিতে যে মাছ দাঁড়া মাছ কে আনছে জিতে যে দাঁড়ানো এই শুনো মাছ কি আনছি এটা কি তোমার ছোট আর কি মানে কালকে ভিডিও করে দিমু সালা নাই কমে যায় যে ডাক্তার শেষিরা পর মাছ করতেছে পাল্লা দিয়া ডাক্তার অবশ্যই ডাক্তার ওইটা কল বালিশ ঘুমাইবা হ্যাঁ দাও ঘুমালি মা এটা তো কাজে লাগবে ঠিক না কাঁচা না কাটা করব না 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 তাই এবার মোবাইল করব ওই তাই না পরে বার করে যাবে তুমি তো হইছে অনেক আছে মেলা করছো এইটুকু তো ছিল আল্লাহ কোনা বাদ বাকি হেল্প করতে পারবো এটা দিবা করো
আর কিছু করতে হবে না ভাইয়া একটু বড় একটু দাঁড়িয়ে নেন না মিলবি দিবা করে খানোটাতে দোকান থেকে দোকান লাগলো সাথে না বসে দিয়ে দেবো ওদিকে এটা বহে না এটা তো ওই নিচে একটা কাপড় দেওয়া আছে আমার শুনুন ডাকে দিতো পাপা দেখে লাগি কইবেন ওয়াও এক কাজ করেন কাটে না প্রেম আসলে কাটে কারা কারা সরা দোস্ত কারা সরা রাখছে দে কারা রাখছে দে হলা তোমা কারা রাখছে দে হলা মাছ নরম করে দেবো পাপা আর একটা কই ভালো জানি এটা শক্ত কাটা না এই যে আপনি দেখেন না কাটাটা মানে ওই কাটে না এই কারা না এই সাইডে তো বললাম এনে কাটতে দিস তোমা আপনি একটু দিবেন এটা কই দিবেন তোমা এখানে অনেক পাগল অনেক রক্ত না আমি মাছ ওই রক্তটা তল দে তল ভালো বড় তল দে এখানে ওর মধ্যে আর টুকরো দে একটা টুকরো দে দেখতে ফেরা একটা টুকরো দে হ্যাঁ ফাইরা এই যে এই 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 কাটা একটু কেটে দিবা ঠিক আছে আব্বা আপনারা বলবেন তো পরে হইছে ভাইয়া ঠিক আছে আর লাগবে না ভাই দিছে ঠিক আছে আমি আদি কাটতেছি না হ্যাঁ কেমনে দিয়া দে তুই ক এটা না আজি দাদা কাটে মাছ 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 সরে কাটে এই তাহলে কাজ করে না করে এটা মাছ আগে ফালা দাও ছোট দিলে করতে হবে আসলে বাবা ওই রাতুইছে আতু পরে আজকে উঠছে তো হ্যাঁ দাঁড়ো বাবা নাই এই মার কষ্ট লেগে কথা আছে আমি কষ্ট বুঝে কে জানি তো মাছটা যে আছে হ্যাঁ রেখো না হ্যাঁ কোন দিকে কি লাভ মাছ আসলে দিয়েছে এটা কোথায় পাই আমি তো আজকে খুশি দিবস দিয়েছি আছে দিনে একটা দিনে এই মাছ না আনতাই বে ইয়া করে তাই না এই যে কষ্ট আমি এনে সব ওর মাছ নেই কুইটা গেলে আমি ইয়া মাছ মধ্যে কুইটা আছে তারা মাছ কুইটা নেই আরে এবার তো লোক পাই না কুড়ার কুরুম যেবাটা মাছ আছে সেবাটা বাবা আমি মাছ কুইতাম না এটা দিন মাছ কি করুম পরে লইছি দেখাই দাও দেখো তো আব্বা জান কি যাও মজা দাও একটু পরে কেন বাবা 1 মিনিট লাগবে 1 মিনিট কি লাগবে 1 মিনিট অনেক দেরি এটা 1 মিনিট ছোট অনেক দেরি এটা ছোট ছুরিটা তা বড় ছুরি যদি এটা কাটে পাপা হ্যাঁ পাপা বাবা হ্যাঁ বড় ওই যে বড় ছুরি দেয় না এই যে মাছ না কাটে হ্যাঁ ও মা দিছে বুঝলে মা ওমা মাগো কই গেল মা মাছ অনেক কাটা লাগে দাদি হুম আপনার মাছ অনেক বাবা কাটা লাগে ডাকে না স্যার ভাই ইয়া মাছ না সস্কা মাছ